আজকে কিউট একটা হেয়ার ড্রায়ার নিয়ে চলে আসলাম। এই হেয়ার ড্রায়ারটা কিন্তু তোমরা সব জায়গায় ক্যারি করতে পারবা। অনেকগুলো কালার এভেলেবেল আছে, আমি দুইটা কালার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই পাশে রয়েছে অন বাটন এবং অফ বাটন। এই হেয়ার ড্রায়ারটা অনেক বেশি কিউট। এটা কিন্তু লক সিস্টেম, মানে হচ্ছে এটা তোমরা এভাবে করে চাপ দিয়ে ছোট করে নিতে পারবা। তোমরা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবা খুব ইজিলি। স্কাই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। সিম্পলের মধ্যে যারা একটা হেয়ার ড্রায়ার চাচ্ছ তারা এই হেয়ার ড্রায়ারটা নিয়ে নিতে পারো। দামটাও কিন্তু একদম রিজনেবল।